প্লাস্টিকের ডিম কত? দুটো 25 টাকা। 25? হ্যাঁ। ফিডার 70 টাকা। ফিডার 70। ডিম বেশি নিলে? 10টা নিলে? 10টা নিলে আপনার 9 টাকা করে পড়বে। 9 টাকা করে? হ্যাঁ। চায়না ডিম পার পিস 20 টাকা। পার পিস 20? হ্যাঁ। বেশি নিলে 17 টাকা। বেশি 10টা নিলে? হ্যাঁ। বেশি নিলে? 10টা নিলে 17 টাকা করে পড়বে। 17। এটার দাম বেশি কেন? হ্যাঁ, দাম বেশি কেন? চায়না ডিম, এটা ডিমটা আরো দারুণ কোয়ালিটি আছে, চায়না কোয়ালিটি। চকচক করছে। এটার সাইজ ছোট তো? হ্যাঁ, সাইজ ছোট। এই দুটো এক জায়গায় রাখলে বুঝতে পারা যায়, ডিফারেন্স বুঝতে পারা যায়। আর রিং দেখাও। হ্যাঁ, রিং কত হলো? 25। এটা ক্লিপ রিং। আচ্ছা, কত? 3.5 টাকা পিস। বেশি নিলে? বেশি নিলে 320 টাকা 100 পিস। হ্যাঁ, 320 টাকা। আর আর এখানে তো তবে এই প্লাস্টিকের রব আছে 1 টাকা পিস। 1 টাকা পিস? হ্যাঁ, 500 পিসের প্যাকেট আছে 250 টাকা। 250 টাকা 500 পিস। আর ওইটা পাশে এটা রবার ফ্রিঞ্চ রবার। হ্যাঁ, রবার রিং কত? 3 টাকা পিস। 3 টাকা? হ্যাঁ, 100 পিস 200 টাকা। 100 পিস 200 টাকা। এটা সাউন্ড রিং। হ্যাঁ, 10 টাকা পিস। 10 টাকা পিস। হ্যাঁ, 100 পিস নিলে 700 টাকা। 100 পিস 700। এটা একটা রবারের নতুন ডিজাইন। 5 টাকা পিস। 5 টাকা পিস? হ্যাঁ, 100 পিস নিলে 300 টাকা। 100 পিস 3 টাকা, মানে 300 টাকা। 300 টাকা। আর মেটালের সিরিঞ্জ কত? 120 টাকা পার পিস। 120 টাকা পার পিস। হ্যাঁ, কেউ একসঙ্গে 10খানা 20খানা নিলে 90 টাকা করে। 20 টাকা। এটা পিজন স্ট্যান্ড, প্যারট স্ট্যান্ড কত এটা? এটা 20 টাকা পিস। বেশি নিলে? বেশি নিলে 17 টাকা। 17 টাকা। আর এখানে পাবেন আপনি চায়না হারনেস, চায়না রিং, পাখি, লাভবার্ড, বদ্রি, ককটেল, প্যারট, আলেকজান্ডার, ওদের রিংয়ে। কত করে এগুলো? হ্যাঁ, এগুলো 120 টাকা করে। 120 টাকা ডজন? হ্যাঁ, বেশি 10 পিস 15 পিস নিলে ওই 100 টাকা করে হয়ে যাবে। 10-15 পিস কেউ নিলে 100 টাকা করে হয়ে যাবে। 120 টাকা কি পার পিস? একটার দাম কত? এটার দাম 120 টাকা। 120 টাকা? হ্যাঁ, এত দাম কেন? এই চায়না রিং যে এটা পাওয়া যায় না। আর কি আছে মেটাল? মেটাল এই হারনেস পাবেন, চেন। পাখির ওই লকের সঙ্গে লাগিয়ে একটা ট্রেনিং হয় না, হাড়ে থাকে ট্রেনিং চেনে। কত এটা হারনেসটা? এটা আপনার 250 টাকা। 250 10 ফুট। আর মেটাল কি আছে? মেটালে আপনার লাভবার্ড আছে, বদ্রি আছে। লাভবার্ড কত যাচ্ছে? পার পিস 22 টাকা করে। 22 টাকা? হ্যাঁ, কেউ একসঙ্গে বানালে 50 মিনিমাম অর্ডার 25 পিস। হ্যাঁ, কেউ একসঙ্গে বানালে আপনার ওই 20 টাকা করে পড়বে পার পিস। 20 টাকা? হ্যাঁ, আর ডেলিভারি চার্জ আলাদা। নাম টাম লেখা? হ্যাঁ, সব কিছু। আর বদ্রির কত? বদ্রির আপনার ওই সেম রেট, লাভবার্ড বদ্রি সেম রেট। আর ফিঞ্চের? ফিঞ্চে দেখাচ্ছি। কনুরের আছে নাকি এতে? কোনো রেটটা নেই, নেই। ফিঞ্চের হবে, এটা ফিঞ্চের নেই। কত? হ্যাঁ, এটা আপনার 2 টাকা পিস। 2 টাকা পিস? হ্যাঁ, 100 পিসের প্যাকেট নিলে 150 টাকা। 100 পিস 150 টাকা? 150 টাকা। কেউ মাল্টি কালার নিলে মাল্টি হবে, সিঙ্গেল কালার নিলে সিঙ্গেল কালার হবে। সব রকম কালার? সব রকম অ্যাভেলেবেল আছে, মাল্টি সিঙ্গেল সব। তারপরে যেটা সব থেকে বড় যেটা হচ্ছে আপনার কাস্টম রিং। কাস্টম রিং এতে নাম, ফোন নাম্বার, ছবি, অ্যাড্রেস, সাল, সিরিয়াল নম্বর সব কিছু আসবে।
মিনিমাম অর্ডার 50 পিস। মিনিমাম অর্ডার 50 পিস, পার পিস 16 টাকা করে। 16 টাকা 16 টাকা পার পিস। নাম লিখে? নাম টাম সব কিছু লিখে। কেউ যদি 25 পিস 30 পিস নেয়, হ্যাঁ সেক্ষেত্রে এটা হয়ে যাবে। হ্যাঁ অনেক ইউটিউবার আছে 25-30 পিস বানিয়ে দেয় না, হ্যাঁ আর আমি সেটা বানিয়ে দেবো, 25-30 পিস বানিয়ে দেবো, কিন্তু 2 টাকা 3 টাকা বেশি খরচ করবো, কিন্তু বানিয়ে দেবো। আচ্ছা আচ্ছা। এই হচ্ছে রিংয়ের। আর কি আছে? হ্যাঁ, আর তারপরে এই মুহূর্তে আর কিছু আছে? ফিডার একটা, এটা দেখালে তো। আর ওইটা কত? এই যে এটা 200 পিস। 200 পিস কত? 400 টাকা। 400 টাকা। হ্যাঁ, পার পিস 4 টাকা করে। পার পিস। আর এইগুলো কাস্টম রিং নাকি? কাস্টম রিং, কাস্টম রিং। ঠিক আছে। প্লাস্টিকের পালা, এগুলো 1 টাকা পিস। 1 টাকা। 500 পিসের 200 টাকা। নাম আর নম্বরটা বলে দাও। নাম রূপেশ ঘোষ, হুম। আর বাড়ি হচ্ছে আমার মুর্শিদাবাদ, রঘুনাথগঞ্জ, গ্রাম গোপালনগর। ফোন নাম্বার হচ্ছে 700-1406172। এই হচ্ছে আমার ফোন। গালিফ স্ট্রিটে আসলে এখানে পেয়ে যাবে। হ্যাঁ, গ্যালিফ স্ট্রিটে আসলে পেয়ে যাবে। কেউ যদি অনলাইন করে অর্ডার করে, সেটা হয়ে যাবে। এটা হচ্ছে আমার কার্ড। ঠিক। এই 8 টাকা পিস, এই 40 টাকা পিস। দেখি দেখি বলো একটু। তাহলে এটা 40 টাকা। হ্যাঁ না, তাহলে আমি নেবো। মেটাল ঝুমঝুমি কত? 8 টাকা পিস, 8 টাকা পিস। এই 90 টাকা পিস। হ্যামস্টার ফিডার হ্যামস্টার পিটা। কত বললে? হ্যাঁ, কত বললে দাম? 90 টাকা। একটু কম বেশি হবে। আর এটা? এটা 2 টাকা পিস। 2 টাকা পিস। বেশি নিলে সেটা দেখা যাবে, 100 হিসাবে 500 হিসাবে দেখা যাবে। 2 টাকা পিস। ফোন নাম্বার দিয়ে দিন আছে, সব ওষুধ আমি হয়তো আসবো না। 40 টাকা আমার টাকা অর্ডারই আছে, এদের টাকা যারা পাঠিয়ে দিয়েছে তাদের তোমারটা দিতেই হবে। যেভাবে কাল টাকা পাঠিয়ে, এটা কত? এটা মাঝখানে কি করতে? এই 3 টাকা পিস। এই নাম্বারটা রিং আছে তোমার কাছে? নাম্বারটা রিং 40 টাকা বললে তো। আনতে হচ্ছে আমার। এটা তাহলে 40 টাকা করে। এটা কত? এটা বুঝতে পেরেছেন? এটা কত? বুঝতে কিছু এইটা আমার 2 টাকা পিস পেয়েছি, আমি 2 টাকা বলছি, এটা সামনে আছে। ওরে আর নেই, আর নেই। এটা কত দাদা? আছে ওটা 3 টাকা পিস। 3 টাকা। আর এটা? ও 3 টাকা পিস, তাও 3 টাকা। 50 টাকা করে না। দাদা এটা চেঞ্জ কর দাও। ক্লিপ ক্লিপ আছে? ক্লিপ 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 রিং ক্লিপ রিং হয়তো এখানে আছে। 5 টাকা পিস, 6 টাকা জোড়া। হ্যাঁ, ওইটা একটু নতুন বাংলা কাছে আছে কাকার কাছে। 6 টাকা জোড়া। একটা দুটো থাকেন, আমি পাইকারি দিয়ে কিনি। দাও একটা দাও। 6 টাকা জোড়া। 6 টাকা জোড়া। ওষুধ আছে নিয়ে যাও। জ্বর জিন্দারা চুনাঙ্গা পাতলা বাগানে সর্দি বারাবাগি হাঁস মুরগিরও কাজ হয়। কটা? কোনটা লাল কালার? বলছি কটা? একটা এইগুলো কত? তো আমার কি করে কি করতে হবে? 50 টাকা বলি। 50। আর কি রাখো? ওইদিকে তুলুন, ওই তলায় তুলুন, তলায় তুলুন, এই বাটি তুলুন। এগুলো কত? এগুলো বাটি ওগুলো 90 টাকা করে। বাইরে নাই? এই কাকা, এ কি ওষুধ? তুমি আমার ফোন নম্বরটা ফোন করবে। কিসের ওষুধ এটা? জ্বর জিন্দারা চুনাঙ্গা পাতলা বাগানে সর্দি নিবে আরো অনেক কাজ হয়। আমি ছাড়া জীবন পাতলা পায়খানা, জ্বর জিন্দারা চুনাঙ্গা পাতলা বাগানে সর্দি লিভারের বাটি লিভারের কাজ হয়, অনেক কাজ হয়। ওর বাটি। কত দাম এগুলো? হ্যাঁ, কত দাম? আপনি কি হোলসেল নেবেন? ইউটিউবে দিব। কত দাম? দেবেন কত? 30 টাকা করে দাম। 30 টাকা। হ্যাঁ, 30 টাকা করে দিন। তোমার নাম কি? দক্ষিণারঞ্জন সরকার। লক্ষ্মী সরকার পেটস বলে লিখুন। সরকার পেটস। ইউটিউবে দিচ্ছেন তো? সরকার পেটস, 3 নম্বর আন্দুলেট, বকুলতলা, হাওড়া 9। হাওড়া 9। নম্বর কি? 99 999
03 854 854 771 771। আমার ওই ছেলের নাম্বার। পাখির ক্লিপ রাখো না, পাখির ক্লিপ রাখো। পাখির ক্লিপ রাখি এখানে বেশি না, ও আমার দোকানেই আছে সব। পাখির রিং যেটা বলে, এটা দেখি ভেতরে কি আছে। ফটো তুলে নিয়েছি, ফটো তুলে নিয়েছি। এগুলো কত? এগুলো কত? তো 10 টাকা পিস। এটা আরে এটা কত? ওটা 600 টাকা প্যাকেট। 600 টাকা 100। 600 টাকা 100। ডিম ডিম 10 টাকা পিস। 10 টাকা piece। আর কি আছে? ইয়ে আর কি বড় বড় হলুদ বাটিগুলো, ইয়েগুলো কি? তুললেন ওই তো ভেতরে ও ভালো ওঠে নি দেখি। এটা খাবার দেওয়ার হ্যাঁ, কত করে এগুলো? 90 টাকা। 90 টাকা। আপনার ইউটিউবের নাম কি?